नमस्कार बंधुरा आज के आलोचना करब जिडेक्स सिराप सम्पर्के आमादेर शरीरेर की समस्या होले आमरा एई सिरापटी खेते पारबो एर कम्पोजिशन बेनिफिट साइड इफेक्ट खावार नियम दाम सम्पर्के सम्पूर्ण आलोचना करब सेई सम्पर्के जानते पुरो भिडियोटी शेष पर्यन्त देखुन। तो बंधुरा जिडेक्स कफ सिरापटी एकटी ड्राई कफ सिराप एटी शुकनो काशिर क्षेत्रे खूब भालो काज करे। এই সিরাপটি ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। এতে ডেক্সট্রোমেথোফেন হাইড্রোব্রোমাইড 10 mg এবং ক্লোরফেনারামাইন মেলেট থাকে 2 mg প্রতি 5 ml জিডেক্স সিরাপে। এটি 100 ml এর বোতলে হয় এবং একটি জিডেক্স সিরাপের দাম 158 টাকা 50 পয়সা। তো বন্ধুরা আমাদের শুকনো কাশি হলে এই জিডেক্স সিরাপটি খেলে খুব ভালো কাজ করে। আমাদের সর্দির কারণে গলা খুসখুসে কাশি হলে, বুকে সর্দি জমে থাকলে, নাক দিয়ে সর্দি বের হলে, গলায় সর্দি আটকে থাকলে বা গলা গজগজ করলে সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। ফলে এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আবার অনেকের সারাদিন ভালো থাকার পর রাত্রেবেলায় ঘুমানোর সময় খুব কাশি হয় বা গলা খুসখুস করে বা খুব শুকনো কাশি হয়, সেই ক্ষেত্রে এই জিডেক্স সিরাপটি খেলে খুব ভালো কাজ করে এবং কাশি এবং গলা খুসখুস করা কমে যায়। তো এই জিডেক্স সিরাপটি খেলে আমাদের সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, গ্যাস, বমিভাব, পেটে ব্যথা এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই সিরাপটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। কখনোই এর ওভারডোজ খাওয়া উচিত নয়। যাদের হার্ট, কিডনি, ব্লাড প্রেশার, সুগারের সমস্যা আছে বা গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো উচিত নয়। এই জিডেক্স সিরাপটি শিশুদের খাওয়ানো যাবে না, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই জিডেক্স সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে 3 বার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml, দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই সিরাপটি খাওয়ার পর 30 থেকে 40 মিনিট জল না খেলে কাজ খুব ভালো হয়। এই জিডেক্স সিরাপটি বা যে কোনো ঔষধই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মতো খেতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়া যাবে না। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। কোনো বন্ধু বা পরিচিতদের যদি এই রকম সমস্যা হয় বা কাশি হয় তাহলে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।